হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গাইডেন্স টু স্টার্ট ম্যানেজ ইউর ওন মোবাইল রিপেয়ার সেন্টার। একটি মোবাইল রিপেয়ারের প্রতিষ্ঠান চালু করলে প্রতিষ্ঠানটি অবশ্যই উপযুক্ত জায়গায় হতে হবে। আমি যখন একটি মোবাইল রিপেয়ার সেন্টার ওপেন করব, সেটা হতে পারে আমার এলাকার একটি বাজারে, সেটা হতে পারে আমার বাড়ির নিচে, সেটা হতে পারে কোনো একটি মার্কেটে, সেটা হতে পারে কোনো একটি মফস্বল গ্রামে। যেখানেই করবেন আপনার মাথায় রাখতে হবে যে এমন একটি স্পেস চুজ করতে হবে যে স্পেসে আপনি অলওয়েজ মানুষ যাতায়াত করে, প্লাস মানুষের প্রয়োজন অপ্রয়োজনে মানুষ যেখানে সবচেয়ে বেশি যাতায়াত, সেই সমস্ত জায়গায় আপনি মোবাইল রিপেয়ারের জন্য একটি প্রতিষ্ঠানের জায়গা চুজ করতে পারেন। আর আরেকটা বিষয়, আপনি যখন প্রতিষ্ঠানের জায়গাটি চুজ করবেন, অবশ্যই সেটা জনবহুল এরিয়া, জনবহুল এলাকা, আর কোনো পপুলার স্পেস হতে হবে। এটা হলে আপনার জন্য মোবাইল সার্ভিসিংয়ের যে জায়গাটি আছে সেটা চুজ করা সার্থক হবে। দ্বিতীয়ত, মোবাইলের কাজ করার জন্য প্রয়োজনীয় সব ধরনের টুলস থাকতে হবে। আপনি মোবাইলের কাজ করতেছেন, জাস্ট একটি হটগান, একটি আয়রন নিয়ে কাজ করতেছেন, আপনার দোকানে কোনো ধরনের কাস্টমার আসবে না। আপনার একটি বিজনেস স্টার্ট করতে হলে, আপনার মোবাইল ফোনের বিজনেস স্টার্ট করতে হলে মূলত মোবাইল ফোনের কাজ করার জন্য যেই টুলসের প্রয়োজন পড়ে, এই প্রত্যেকটা টুলস আপনার কিনতে হবে। আর একটা বিষয় হলো, প্রথমে দর্শনদারি একটা ডায়লগ আছে, তো তারপরে গুণবিচারী। তো মানুষ কিন্তু আগে এসে আপনার দোকানের টুলস আইটেম এগুলো দেখবে, অত্যাধুনিক টুলসগুলো দেখবে। যখন সে টুলসগুলো দেখবে, তারপরে সে আপনাকে কাজ দিবে, এবং কি মোটামুটি বেশি কথা খরচ ছাড়াই সে আপনার কাছ থেকে কাজটা করাবে। এই কারণে একটি দোকান শুরু করার আগে অবশ্যই আপনাকে খুব আপডেট মানের প্রোডাক্ট, আপডেট মানের টুলস আপনাকে কালেক্ট করতে হবে, যেগুলো বিভিন্ন সাপ্লায়ারের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এই টুলসগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে, এবং কি প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা টুলস নেবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, ব্র্যান্ড এখানে কোনো মাইনে রাখে না। যেই টুলস নেবেন সেই টুলসটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে এবং কি ইজি হতে হবে। মোবাইলের পার্টসগুলো কালেকশন করার সময় পার্টসগুলো যাতে নকল না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট। আপনি যখন একটি ডুপ্লিকেট কিংবা কপি পার্টস আপনি কিনবেন, সেই পার্টসটা যদি আপনি কাস্টমারকে লাগিয়ে দেন, তাহলে কি হবে, হয়তোবা কাস্টমার মোবাইলটি গুণগত মান থেকে সে পারফেক্টলি গুণগত মানটা ঠিক থাকছে না। তো এই কারণে আপনার কাস্টমার কি হবে, আনহ্যাপি হবে। আর যখন আনহ্যাপি হবে, আপনার বিজনেসের জন্য এটা খুবই একটা নেগেটিভ ইফেক্ট পড়বে। তো এই কারণে সবসময় একটি পার্টস কেনার আগে অবশ্যই অরিজিনাল পার্টস কিনবেন। আর কপি পার্টসের আরও কিছু সমস্যা আছে। আর কিছু ক্ষেত্রে দেখা গেছে কি, আপনার দোকানে রেখে দেবেন, তারপরও এটা নষ্ট বের হবে। 10টা কিনবেন, এর মধ্যে 5টা নষ্ট বের হবে, 5টা ভালো বের হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে কখনোই কপি কিংবা ডুপ্লিকেট পার্টস আমরা কালেক্ট করব না। অবশ্যই অরিজিনাল ভালো মানের পার্টস কালেক্ট করব, এতে করে কাস্টমার হ্যাপি হবে আর আমাদের ইনকামটাও নিশ্চিত হবে। 4, মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি মোবাইলের টুলস এর ব্যবহার করতে পারেন, ব্যবসা করতে পারেন। মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি টুলসের ব্যবসা করতে পারেন। যেমন আপনারা যারা মোবাইলের বিজনেস স্টার্ট করতে পারেন, এর পাশাপাশি বিভিন্ন ধরনের টুলস, ইকুইপমেন্ট, এক কথায় মোবাইলের সাথে, মোবাইল রিপেয়ারিংয়ের সাথে রিলেটেড যে টুলসগুলো আছে, প্লাস যে পার্টসগুলো আছে, সেগুলো আপনারা সেল করতে পারেন। যেমন ধরেন চার্জার, হেডফোন, তারপরে আপনার যে বিভিন্ন ধরনের আয়রন, হট এয়ার গান, এই ধরনের টুলসগুলো, ছোটোখাটো যে টুলসগুলো, এই টুলসগুলো আপনারা বিক্রি করতে পারেন। কারণ ধরেন একটা লোক বাসা বাড়িতে সে পার্সোনালি একটা আয়রন, সোল্ডারিং আয়রন কিনবে, সে কিন্তু আগে এসে আপনার সাথে পরামর্শ করবে। তো এই প্রোডাক্টটা যদি আপনি নিজের দোকানে রাখেন, তাহলে আপনার এখান থেকে কিছু একটা প্রফিট হবে, এবং কি কাস্টমারটা আপনার কাছেই থাকবে, আপনার কাছ থেকে দূরে সরে যাবে না। এটা আপনার মোবাইল সার্ভিসিং বিজনেস
শুরু করার জন্য এটা খুবই ভালো একটি উদ্যোগ হবে। আর যেমন চার্জার, হেডফোন, এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারেন। ব্যবসা বড় করতে হলে অতিরিক্ত স্মার্ট, দক্ষ স্টাফ নিয়োগ করতে হবে। আপনি যখন নতুন স্টার্ট করবেন, তো এই কাস্টমারটা আস্তে আস্তে আপনার একা পক্ষে হ্যান্ডেল করাটা সম্ভব হবে না। এক সময় চলে আসবে যখন কাস্টমার অনেক বৃদ্ধি পাবে, তখন আপনি একা পক্ষে কাস্টমার হ্যান্ডেল করতে পারবেন না। এতে করে আপনার যদি একা একা করতে চান, তাহলে আপনার অনেক কাস্টমার নষ্ট হয়ে যেতে পারে। যেমন কাজের চাপ যদি বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে ব্যবসা, যেহেতু কাজের চাপ বেশি, তার মানে ব্যবসা বড় হবে। আপনি যখন ব্যবসা বড় করবেন, অবশ্যই আপনাকে স্মার্ট এবং কি দক্ষ স্টাফ নিয়োগ করতে হবে, যারা এই কাজে খুব পারদর্শী, আপনার চেয়েতেও ভালো। এই ধরনের কিছু স্টাফ আপনারা আপনাদের দোকানে নিয়োগ করতে পারেন। কারণ দক্ষ স্টাফ এবং কি ভালো ব্যবহার, ভালো টেকনোলজির দিক থেকে অনেক ভালো, এই ধরনের দক্ষ লোক যদি আপনি আপনার দোকানে রাখেন, তাহলে সে কাস্টমার ফ্রেন্ডলি হবে, আর কাস্টমারও তার কাছ থেকে কাজ করে খুব হ্যাপি হবে। তার মানে কাস্টমার হ্যাপি, আপনার টেকনিশিয়ানও যদি পারফেক্ট হয়, তাহলে আপনার ইনকামও হিউজ ইনকাম হবে, আপনিও হ্যাপি থাকবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি সকলে আমাদের যে আমরা যে মোবাইল বিজনেস স্টার্ট করার জন্য যে গাইডটা দিলাম, সেই গাইডটা ফলো করে চলবেন। ইনশাল্লাহ আপনি সাকসেসফুলি ব্যবসা রান করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।